नजर डालते हैं आज के विस्तारित समाचारों पर। एक तरफ जहां राज्य व केंद्र सरकार पूरे देश में उन्नयन व प्रगति की बात करती है, नए युग के साथ नए विकास के दौर चल रहा है, तो इसी दौरान स्वाइंदा के लगभग 74 साल बाद बोरखोला विधानसभा केंद्र के डोलू मैनारवन क्षेत्र से जाटिंगा फेरीघाट तक के सड़क बेहाल पड़ा हुआ है। गांव के इस क्षेत्र में ना ही कोई स्वास्थ्य परिसेवा है और ना ही कोई जल परिसेवा। एक तरफ जहां पेयजल से लोग परेशान है, तो इसी दौरान आवासीय क्षेत्र में कोई स्वास्थ्य केंद्र न रहने पर लोग बेहाल हालत में जी रहे हैं। यातायात के राजमार्ग करीब 14 साल से बेहाल पड़े हुए हैं। सरकारी परियोजना के आधार पर इस क्षेत्र में निर्माण व संस्कार कार्य तो किया जा रहा है, लेकिन केवल दिखावे के रूप में। परेशानी के कगार में जी रहे आवासीय क्षेत्र के लोग ना ही बाहर जा सकते हैं और ना ही बाहर से कोई शादी का रिश्ता इस गांव में आ रहा है। वजह यह है कि यातायात के मार्ग ही नहीं है। अगर मार्ग है भी तो इतनी बेहाल है कि मानो लोगों की यातायात तो दूर, जानवर भी इस क्षेत्र में यातायात नहीं कर पाते। बहरहाल अक्सर ऑटो व दूसरे वाहनों के हादसे के शिकार होकर लोग जख्मी भी हो रहे हैं। हालात की नाजुकता को देखते हुए क्षुब्ध लोगों का कहना है कि हर साल ये लोग चुनाव के वक्त राजनेताओं के दर्शन तो करते हैं, लेकिन सड़क संस्कार के वायदे किए जाने के बाद सभी राजनेता उन्हें भूल जाते हैं। नाराजगी व्यक्त करते हुए डनू बैनारवन रोड के जाटिंगा फेरीघाट तक के लोगों ने राजमार्ग पर धान लगाकर गहरा क्षोभ व्यक्त किया। उनका कहना था कि राजनेताओं के झांसे के चलते आम जनजीवन अस्त व्यस्त हो गया है, और तो स्वाधीनता के 74 साल में कई नेता आए तो गए और अपने मंसूबे पर कामयाब भी हुए, लेकिन गांव के लोगों की परेशानी आज भी जीव का त्यों बना हुआ है। जहां पेयजल परिसेवा, स्वास्थ्य परिसेवा, यातायात के मार्ग नहीं है, ऐसे क्षेत्र में मतदाता किस आधार पर मतदान करेंगे? इसीलिए आने वाले 2021 के चुनाव में अगर जल्द से जल्द सड़क के संस्कार कार्य नहीं होता है तो वे लोग मतदान से परे रहेंगे। वोट बॉयकॉट के कई पहलुओं को लेकर तथा झेले जा रहे परेशानी को लेकर गांव के लोगों ने इस दिन अपना आवाज मीडिया के सामने बुलंद किया। उन्हें नाम एक्चुअली हमें जानी ना किया सें, एक्चुअली हमें घर से थकी ना, एक्चुअली हमें जॉब ही खोड़े सिलचरी थी थकी गने रेंट ही थकी, तो हमारा आज के कोरोना सेक्शन में लॉकडाउन हुए से मैंने तई हमारा घरे आई जो घर अवस्था की देखें रास्ताटा एक तो खराब। आपने अपने सामने चले जान एक बार सामने गए रास्ताटा एक देखे नीन एक बार कि अवस्था आज रास्तार मैंने कि बोलब मैंने हाटिया जावर मत सूझ नहीं तो बेहाल हो रास्तार কোনো প্রশাসন কোনো কিছু কোনো মন্ত্রী এমএলএ কেউ কেউ সাহায্য করছেন না। আমরা কি এই যে বদরপুর পার্ট ওয়ানকে কোনো ম্যাপের ভিতরে আছে আমরা এটাও জানি না, যে ডিসি ম্যাডাম আছেন, ডিসি ম্যাডামে জানেন নি কি এই যে বদরপুর পার্ট ওয়ান জিপিটা আছে, জিপিটা কি ম্যাপের ভিতরে আছে এটাই বুধ জানেন না উনি। কেউ কেউ একবারই আয়া মানে আমরা যে হালটা কি আছে কি না, এমএলএ হোক, জিপি প্রেসিডেন্ট, জিপি মেম্বার, ও জিপি মেম্বার হয়তো গত কয়েকদিন আগে মানে যে জব কার্ডে টাকা উঠিয়ে মানে কিছু অল্প কিছু কাজ করছেন, মানে ওই যে লাল মাটিগুলা মানে অল্প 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 দিয়ে দিছেন, মানে একটু মানে হাঁটার মতো ব্যবস্থা করে দিয়েছেন। প্রথম তো হাঁটার মতো ব্যবস্থা আসিল না, যে এই যে অবস্থাটা আমরা কবে উদ্ধার হইমু, কবে আমরা এই যে রাস্তা পাকা করে আমরা যে সুবিধা কবে পাইমু এটাও আমরা জানি না। সব সবাইকে একবার মানে এটা রিকোয়েস্ট করলাম যে আমরা এই রাস্তার লাগিয়ে যে রাস্তাটা কবে ঠিক করে দিবা, একটা কথা আমরা সবাই রে দিয়ে দেন। এই যে রাস্তাটা কবে থেকে কাজ শুরু হয়েছিল এবং এখন পর্যন্ত এই যে বেহাল অবস্থা কেন? এটা রাস্তা তারা কই আমরা আর যে আমরা ছোটবেলার থেকেও দেখি আর রাস্তা ওই রকমও আছে, আমরা বহুত কষ্ট তো করিয়া মানে এই গ্রামও বাসি আর রাস্তাটাও হয় না। আমরা কত এমএলএ আইলা, পঞ্চায়েত মেম্বার সব আইয়া খালি রাস্তা বানাই দিই মুখে বানাই দিন না। কত টাকা স্যাংশন হয়েছিল? টেকা তো স্যাংশন একটা হয়েছে, এটা জব কার্ড তরফের টেকা স্যাংশন হয়েছে। এরপরে আমরা শুনছি এমএলএ সাহেবে কইছেন যে আমরা এই জ্বর একটা 22 লক্ষ টাকা শুনছি স্যাংশন হয়েছে, কিন্তু স্যাংশন হয়েছেও এখনও আমরা এটা টাকা পাই নাই। এই যে বেহাল সড়ক, এখানে রোগীরা বা অসুস্থ আরে কাকুরে কই আমরা রোগী যে আমরা এখনো আগর জমানার জেলা ব্রিটিশ আমলো জেলা পলো লইয়া বা সিয়ারর মাঝে লইয়া এখনো আমরা ওই রকম রোগী লইয়া যে হসপিটাল লইয়া যাই, আমরা ওইসব কষ্টই আমরা আছি এখানে। তো সরকারের প্রতি কি বলতে চাইবেন আজকের দিন? এখন তো সরকারের তো আমরা ওইটাও লইয়া আন্দোলন করবো, আমরা রাস্তা নাইলে আমরা বহুত বয়কট করবো এই বছর আগামীতে। কী পরিষেবা পাচ্ছেন আপনি?
আর পেশেন্ট যদি আমরা এখানে কোনো পেশেন্ট হয় সে পেশেন্ট নিতে নিতে পেশেন্ট মারা যাইব তখন আমরা এই ফেরিঘাট যে বলতে আমরা ফেরিঘাটের এই দশ নামিয়া ফেরিঘাটে একবার যদি পারিতে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে তখন আমরা পেশেন্ট রাস্তায় মারা যায় আমরা ওই অবস্থায় এই জায়গায় আমরা বাস করিয়া আসি আপনারা এমএলএ এমএলএ মন্ত্রী জানতেন কাছে আমরা অনুরোধ আমরা রাস্তাটা আপনারা বানায় দিন না যদি বানায় দিন না যে আমরা আগামী যে ইলেকশন ভোট বয়কট করবো আপনারা জানাই দিলাম উনসত্তর বছর আপনার নাম আমার নাম অনিলক বড়বইয়া কিন্তু যখন আমার বয়স যখন আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দিই তখন তা কি মোটামুটি আমরা মরহুম আব্দুল রাজা মজুমদার মহাশয় মারা গেছেন তাই তো ওই রাস্তা রাস্তা কইয়া কইয়া মোটামুটি আমার তখন তা কিয়া আমার কইতে একটা অ্যাপ্লিকেশন লিখে দেবো বারবার বারবার অন্তত পক্ষে কয়েক বিস্তা কাগজ আমি মানে এই রাস্তার লাগি পিএইচি লাগিয়া এবং প্রাইমারি হেলথ সেন্টারও লাগিয়ে আমি বারবার অ্যাপ্লিকেশন লেখছি লেখিয়া তার সঙ্গে বারবার আমরা কয়েকজন মানুষ নিয়ে কোনো সময় পনেরো বিশজন ত্রিশজন এইভাবে নিয়ে যে সময় যে সরকার আইছে সেই সরকারের এমএলএর কাছে এবং ইঞ্জিনিয়ারের কাছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে বারবার বারবার আমরা গিয়ে দাবি জানাইছি কিন্তু বার কোনো তারা কথা দেয় ইলেকশন হওয়ার সময় তখন বারবার বারবার কয় যে আমরা যে এই কর্ম সেই কর্ম আপনারা ভোট দেন ইয়ে করেন কিন্তু শেষ মুহূর্ত দেখা যায় কোনো যান কংগ্রেস সরকারও বহুদিন বহুত বছর তো রাজনীতি করিয়া গেল কিন্তু আলতাফ হোসেন সাহেবর সময় থাকিল ইয়া মিসবাউল ইসলাম সাহেবে আরম্ভ করছিল কিছু প্রায় দুই কিলোমিটার প্রায় পিএমজি ওয়ারেন্টারে কাজ হয়েছে কাজ হইয়া যে স্তব্ধ হয়েছে আজ দিন পর্যন্ত প্রায় পনেরো বিশ বছর হয়ে যায় গিয়ে কিন্তু এখনো পর্যন্ত আমরা এই দুর্দশা অবস্থা নির্বাচন বারবার আসছে আবার তো একুশে আবার উঠবে বিভিন্ন কথা উঠবে তো সেক্ষেত্রে আপনারা এবার রাজনৈতিক যে ছত্রছায়া রাজনৈতিক চক্রব্যূহের কথাটা আপনারা বুঝতে পেরেছেন দীর্ঘদিন আজকে যদি আবার নির্বাচন আসছে এই এই প্রাক মুহূর্তে আপনারা কি অপিল করতে চাই আমরা এখন আমরা ওটাও সিদ্ধান্ত নেই আর যে জনসাধারণের যে এই রাস্তা যদি না হয় তাহলে সরকার আমরা ভোট দিয়ে কি লাভ আছে কি লাভ আছে কোনো লাভ নাই আমরা যখন কোনো উন্নয়নমূলক কাজ হয় না তাহলে আমরা সরকার ইন প্রতিনিধি বানাইয়া আমরা প্রতিনিধিদের সমর্থন করার কোনো ইয়ে নাই আমরা চ্যানেল কারণ ভোট বয়কট করাও আমরা লাগি একমাত্র উপায় ছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নাই এখন ওটাও সেই আর যে বিগত যে আমরা কৃষ্ণনাথ এমএলএ হয়েছিল তার কাছেও আমরা প্রায় পনেরো বিশ জন মানুষ দুইবার করে তান প্রসাদ গেছি গিয়া তানে মেমোরেন্ডাম দিয়েছি আমরা পিএইচি এখানে পিএইচির মানে জলের অভাবে মানুষে মানে হাহাকার করো যে এই একটা পিএইচি এবং আর কিছু না বললে কমসে কম একটা পিএইচি আর আমরা রাস্তাটা মোটামুটি ওটারে মানে এক্সটেন্ড করিয়া ফেরিঘাট পর্যন্ত আমরা বানাইয়া দেইন আমরা যে এই দুর্দশা অবস্থা বর্ষার সময় এই আইলে আমরা এই রাস্তা ছাড়া কোনো উপায় নাই আর দ্বিতীয়ত হইল গিয়ে ফ্লাড আইলে তো নৌকা ছাড়ার উপায় নাই এতে এতে গিয়া মানে মুমূর্ষ অবস্থায় রুগী লইয়া যাওয়া মানে ভীষণ অসুবিধা হয় বা একদম ডেলিভারি কেস বা আরও ছোট ছোট বাচ্চা কাচ্চা হোক বা বয়স্ক মানুষ হোক এইভাবে মানে এরা নিয়াল যে যাওয়া আমরা লাগে দূরও ব্যাপার হয়ে পড়ে এতে থানে যাওয়ার পরে তান বলে ছয় মাসের ভিতরে আপনার রাস্তা করে দিবো আর এক বছর আমরা আর আমার টাইম দেন এক বছরের ভিতরে আমি পিএইচির ব্যবস্থা করে দিবো আজ দিন পর্যন্ত তান পিরিয়ডটা প্রায় শেষ হওয়ার পথে কিন্তু এখনো পর্যন্ত তাই আবু এখনো মানে এই রাস্তার প্রতি কোনো গুরুত্ব দিল না এই বছর একবার আইসলো আইয়া এলো কইলো যে আপনারা রাস্তা তো এটার এটার ব্যাগটা কম আপনারা অতি সত্তর গাছপালা কাটিয়ে বাঁশ জাল কাটিয়ে পরিষ্কার করে দিন আমি কাজটা ইমিডিয়েট ধরাই দিব ধরাই দিব কইয়া আমরা রে গরিব মানুষ আমরা মেহনতি মানুষ আমরা যে বাঁশ জাল গাছ কাটিয়ে আমরা রাস্তার ব্যাটটা আমরা বাড়াইয়া দিছি বাড়াইয়া দেওয়ার পরে কোনো কোনো খবর নাই এখনো পর্যন্ত যে আমরা ওটাও চাই আর যে এখন পরবর্তী যে আমরা মাননীয় ডিসি মহাশয় বা আরও যারা ইয়ে আছেন কর্তৃপক্ষ সকল আছেন বিভাগীয় কর্তৃপক্ষ সকল আছেন তারা কাছে আমরা আপনার কাছে অনুরোধ রইল যে আপনারা অতি সত্বর আমরা এই সুব্যবস্থা করিয়া দিন মানে চলার একটা ব্যবস্থা করিয়া আমাদের সঙ্গে আরেকজন প্রবীণ ব্যক্তি রয়েছেন প্রথমে আপনার নামটা জানতে চাই আকিল আলী বড়ভাই আপনার সাথে জানছি স্বাধীনতার পর থেকে আপনারা এখানে আছেন ছোটবেলা থেকে আপনাদের দাদা পরদাদা সবাই এখানে ছিলেন আগের যে ব্যবস্থাটা এখনের যে রাজনৈতিক ব্যবস্থাটার মধ্যে ফেরাকটা কি দেখছেন আপনি ও তো আর টাকা
1.5 কিলোমিটার দূর, 1.5 কিলোমিটার দূর আছে একটার পিএইচি, অধিকতর জল ওদিকে আয় না। তারা ওদিকে জল এমএলএ কিশোরনাথ বারবার আইয়া তারার কইছে আমরা 6 মাসের পরে আমরা পিএইচি দিয়া দিমু, রাস্তা দিয়া দিমু। এখন পর্যন্ত তারা কোনো জলের কোনো ব্যবস্থা নাই, বৃষ্টি দিলে তারা জল খায় টিনোর আনাইলে। ওদিকে আপনার ডান দিকে একটা নালা আছে, ওই নালার জল তারা কলসিতে তুলিয়া এইটা জল খায়, বাদ্রি নদী এই জলটা খায়। এটা আর কোনো জলের কোনো ব্যবস্থা নাই। আর আমরা বুট সেন্টার পড়ছে 112-113 অন্তত 2.5 কিলোমিটার দূর এই গ্রাম তো নেই, ওই গ্রামে গিয়ে বুট দেওয়া লাগে। এই রাস্তার যদি হল বিয়াল অবস্থা থাকে, রাস্তা যদি 21-এর আগে যদি রাস্তা ঠিক না হয় তাহলে আমরা বুট বয়কট দিমু। আমরা বুট দেওয়া কে কাস্টিং নেওয়া যেতাম পারতাম না। আমরা 21-এর আগে যদি রাস্তা ঠিক না হয় তো আমরা বুট বয়কট করবো। মানে আছি 112-113 আমরা হদিকে পার্ট টু আছে আরও 2টা সেন্টার, আমরা 4টা সেন্টার বিহাল অবস্থা রাস্তাঘাট। যদি 21-এর আগে যদি আমরা যাতায়াতের রাস্তা যদি ভালো করি কোনো দেন না তাহলে আমরা বুট বয়কট করবো। আমরা যাইতে অসুবিধা হইব, আমরা বুট একদম বয়কট করবো 21-এর আগে। তোমার নাম কি? আমার নাম জাহিদুল আলম লস্কর। কোন ক্লাসে পড়ো? আমি 6-এ পড়ি। ক্লাস 6-এ পড়ো? তো তুমি এই স্কুলে কেমন করে যাও? আমি এই স্কুলে এই বদরপুর মাসিমপুর এমি স্কুলের মাঝে এই রাস্তার লাগি এই যে পাশে পেক পাও গাড়ি যায় যে স্কুলে এইরকম এই বারিশার দিনও বহুত কষ্টে আমরা যাওয়া লাগি স্কুলে। সেই দিন অনুরোধ করবে এই রাস্তার লাগি আমরা বহুত কষ্ট করি আর বহুত জয় করি আর এই রাস্তার কারণে বহুত কিছু দরবার হয়েছে, কতটা হয়েছে এই রাস্তার কারণে অনুরোধ করি। এই রাস্তার কারণে এই পেকেদি আমরা যাওয়ার লাগি অনুগ্রহ করি, কিছু মানুষ নারী বাড়ির তাকিয়ে পড়ে এই কারণে আমরা অনুরোধ করি ভাইয়া আমরা রাস্তাটা পিচ হইবার পিচ করার লাগে। আচ্ছা, এই যে তোমার পরিবারে যখন কেউ অসুস্থ হয়, যখন কোনো জ্বর হয় কিংবা সর্দি হয় কিংবা ডাক্তারের কাছে যেতে হয় তখন কীভাবে? তখন তো ফেরিঘাট গিয়ে উবানি লাগে 1 ঘন্টা পরে এই রাস্তার কারণে। বৃষ্টি দিলে তো কোনো রুগী তাহলে তো মারা যাবে, 1 ঘন্টার পরে তো লংস তাও তাড়াতাড়ি আয় না, 1 ঘন্টা পরে পরে তাও আয়। গরিবরার লাগিন লংস ফেরি ভাড়া 10 টাকা করিল একজনের, তার লাগিন তাও আমরা অনুরোধ করি ভাই আমরা রাস্তা। ফিলহাল মজুদ হ্যাঁ বড়খলা বিধানসভা কেন্দ্র কে মাইনারগঞ্জ সে লেকে বদরপুর কে রাজমার্গ পর ইহা পর স্বাধীনতা কে 45 সাল বাদ জিস তরিকে সে উন্নয়ন কে ধারা লাগা থা, লেকিন আজ দেখা যা রা হ্যা কি লগভগ 65 সাল বাদ ভি ক্ষেত্র মে কোই ভি উন্নয়ন কার্য নহীঁ হো পায়া হ্যায়। রাজ্য ও কেন্দ্র সরকার উন্নয়ন প্রগতি কি বাতে তো করতি হ্যায় লেকিন ইসকা ইস গাঁও মে না হি স্বাস্থ্য পরিষেবা হ্যায়, না হি কোই যাতায়াত কে সাধন, না হি কোই বাহন চলনে কি সহি সুবিধা। আপ দেখ সকতে হ্যায় কি ইহা পর আগর কোই মরিজ বুরি তরহ বিমার হোতা হ্যায় উসে লে জানে কে লিয়ে ইহি এক রাজমার্গ হ্যায় জিসকে জরিয়ে লোগ যাতায়াত কর সকতে হ্যায়। কোই আগর কোভিড-19 কে ইলাজ কে লিয়ে শহর জানা চাহতা হ্যায় তো 108 ইয়ানি যো স্বাস্থ্য পরিষেবা কি বাহন হ্যায় ও ভি ইহা পর পধার নহীঁ সকতে, কিউঁকি রাজমার্গ রাজনেতাও কে কর্মকাণ্ড কা আইনা দর্শাতা হ্যায়। বহরহাল এসে নাজুক হালাত মে গাঁও কে লোক কেসে জি রহে হ্যায়, কিস তরিকে সে ইহাঁকে কে লোগোঁ কি জীবনশৈলী চল রহি হ্যায়, কিস পরেশানি কে কগার পর ইয়ে লোক রাজনেতাও কে পাবন্দিও পর চল রহে হ্যায়, ইস বাত পর হামারে সাথ মৌজুদ হ্যায় বাত করনে কে লিয়ে আইনুল হক জি। আইনুল হক সে মে থোড়া সওয়াল করনা চাহুঙ্গা, কৃপা আপ ইহাঁ পে আইয়ে। ये जो गांव का जो हालत है, आप खुद एक यूथ हैं, आप एक यंग जनरेशन के एक स्टार हैं, तो यहाँ अनुभव क्या है आपका और किस तरीके से लोग जनजीवन जी रहे हैं? क्या नो हमारा 12 স্বাধীন हार पर तक हमारे बहुत बुजुर्ग जरा वयस्क मानस आज एरा मारा गेस हमारा जे रखम देखिए ओ रखम जरा इकान रिप्रेजेंटेटिव कर एम एल ए हल एरा आईन यार कथा दें जे 1 বছরের ভিতরে রাস্তায় বের পরেও দেখা যায় না। তো আমি আমরা খাসাড়ের এডমিনিস্ট্রেশন ম্যাডামের কাছে অনুরোধ করি আর যেহেতু তাইন একজন ভালো মানুষ এই খাসার ডিস্ট্রিক্টর ভিতরে বড়খলা সমষ্টির মাঝে বদরপুর মাসিমপুর জিপি একটা জায়গা বদরপুর পার্ট 1 পার্ট 2 আছে কি না, আর এই রাস্তাটা ভিজিট করার লাইন এই রাস্তার যে অবস্থা আজকে বিগত 3-4 দিন আগে একটা বাচ্চা ডেলিভারির কারণে হসপিটাল নেওয়া গেছে না মারা গেছে। আমি এটার লাগিন ধিক্ষা জানাই বড়খলার বিধায়ক তথা কিশোরনাথ মহাশয়কে, আসামের চিফ মিনিস্টার সর্বানন্দ সানোয়াল জি, আসামের পিডাব্লিউডি মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার কাছে ধিক্ষা জানাই যাতে আমরা আজকে এটা দুঃখের ব্যাপার অতদিন পরও এই রাস্তাটা কেন খাচ্ছা থাকে। আজকে প্রধানমন্ত্রী প্রসঙ্গতে আসছি যে এখানে এই যে রাস্তাটা কত সালে অনুমোদন হয়েছিল, কত টাকা অনুদান দেওয়া হয়? আমরা জানি মরহুম আলতাফ হোসেন মিনিস্টার সাহেব এটার মানে রাস্তার কাজ শুরু করলা, এখন পর্যন্ত এরপরে মনে হয় 7-8 জন এমএলএ আইসন আজকে 81 বোধ হয় তাইনি কেন প্রতিনিধিত্ব করছেন মরহুম আলতাফ হোসেন সাহেব, এরপরে কেন কোনো উন্নয়ন হয়েছে না, রাস্তাঘাট হয়েছে না, যা এটা মানে হয়েছে এটা
একটু হইছে এটা কিচ্ছু ধরা যায় না, কারেন্টও নাই, কেন জলও নাই, রাস্তাও নাই। 15 বছর ধরে কংগ্রেসের সরকার ছিল, তখন আপনারা কি পেয়েছেন? 15 বছর 2007 ইংরেজিতে এই রাস্তাটা শিলান্যাস হইছিল, 1.5 কিলোমিটার হইছে, 1.5 কিলোমিটার পিএমজি এর আন্ডারে রাস্তাটা হইছে, কিন্তু এরপরে বাকি সরকার পরিবর্তনের পর সবার কাছে একটা আশা ছিল যে একটা নতুন কিছু হতে পারে, সেক্ষেত্রে আপনারা নতুন কি বদরপুর মাসিমপুর জীবিত কিছু নতুন হয় নাই, তাই রাস্তা যতটা যেখানে আসলো আগের সরকারে করলো অনও রয়েছে। আমি এটা ডলু ময়নার বন উঠতে 2004 যখন সাত ওপেনিং হয়েছে, তা সাত আর সরকার আসলো এটা তো আমরা সবাই জানি, সাত কংগ্রেস সরকার আসলো 2014 পরে তাকিন লইয়া এখন পর্যন্ত কোনো কাজ হয়েছে না। আমরা জানি আমরা ভারতের প্রধানমন্ত্রী তাইন কইন সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু পিএম জয়ের লাইন তাই রাস্তা খুঁজিয়ে পাইতে না, কিন্তু আসাম সরকারের যারা বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছে এরা কিতা করে এই রাস্তাটা কেনে তারা নজরও পড়ে না, আমরা কিতা ভুল করছি? পূর্ত বিভাগের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা? পূর্ত বিভাগের কাছে আমরা এখানের একজন মরহুম আমি কইতে চৌখর জল আসে আমার মরহুম আব্দুল রেজাক চাচা, তাই বারবার ইঞ্জিনিয়ার ইমরান চৌধুরীর তাকে লইয়া দেব স্যার এর বাদে জাকির হুসেন স্যার বারবার গেছেন, এই মানুষ প্রায় সময় ইঞ্জিনিয়ারের মানে আমরা পিডব্লিউডি ইঞ্জিনিয়ারিং অফিসও তাই প্রায় সময় বারিন্দা সারা দিন কাটাইছেন, আমরা লগে আসলাম আমার আজি সাহেব আসলাম আরও বিভিন্ন ছেলেরা আসলাম, আমরা দিন রাই দিকে কাটাইছি, কিন্তু আমরা রাস্তাটা আইয়া দেখিয়া যাই এই বছর হয়ে যাব, পরে কিচ্ছু নাই, পরে বলে শোনা যায় এটা এমএলএ হলে কাটি লইছেন, যে এমএলএ হইন এই রাস্তাটা কিতার লাইন কাটুন? এই বছর গত বছর আমি নিজে শুনছি আমরা ওখানে বুট কমিটির প্রেসিডেন্ট বিজেপির যে রঙ্কু দাসর বাড়িতে মিটিং হয়েছে আমরা সব আসলাম তাদের সম্বর্ধনা দেওয়া হয়েছে, তাই কোন এক বছরের ভিতরে রাস্তাটা ফিস হইব, আমি নাও তাই একজন হাজি সাহেব সঞ্জয় নাথ আছে তারা সবাই জানেন, তাই কথা দিয়েছেন এরপরে হয় না, আমরা ভাগ্যত রাস্তাটা আছে কি নাই। আমি দাদা আজকে আমরা এখানে বরাক বার্তার সঞ্জীব দাদা আইসুন আপনার কাছে কয়ার বারবার আমরা নিউজটা আপনারা কাভার করবা আমরা একটু মানুষ বানা।